আসসালামু আলাইকুম। সোহাগ ইলেকট্রনিক্স চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, এই পিসিবিটি প্রবলেম হচ্ছে, এখানে যে ফিউজটি থাকে এই ফিউজটি কেটে গেছে এবং এই ফিউজ কেন কাটে, তো ফিউজ কাটলে আপনারা কিভাবে এটি সমাধান করবেন, এবং ফিউজ তো সাধারণত এমনিতে কাটে না, যখন পাওয়ার সেকশনে কোনো সমস্যা হয় তখনই কিন্তু ফিউজটি কাটে। তো এটি কিভাবে মেরামত করবেন সেটি হচ্ছে আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে সকেটটি আমি নিয়েছি, এটি এখন আমি সিরিজ ল্যাম্পে দিয়ে আপনাদের দেখাবো এটির কি সমস্যা। তো ভিউয়ার্স, তার আগে এখানে যে ফিউজটি রয়েছে আপনাদেরকে কিন্তু ফিউজটি প্রথমে লাগিয়ে নিতে হবে, কারণ ফিউজটি না লাগালে কিন্তু আপনার প্রবলেমটি আপনি বুঝবেন না। তো ভিউয়ার্স দেখুন, এখানে যে ফিউজটি রয়েছে, আগে ফিউজটি আমি লাগাচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে যে ফিউজটি এখন লাগাচ্ছি, দেখুন। তো ফিউজ লাগানোর ক্ষেত্রে আপনারা এই যে তার নিচ্ছেন, তো এখানে একটু চিকন করে নেবেন, বেশি মোটা ফিউজ লাগাবেন না, যাতে এটি আপনার ওভারলোডে যাতে এটি আপনার পুড়ে যায় সেরকম ফিউজ এখানে লাগাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমি কি করলাম, ফিউজটি লাগালাম। তো ফিউজটি লাগানোর পর এখন আমি এটি আমার সিরিজ ল্যাম্পে আপনার দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটি সিরিজ ল্যাম্পে দিয়েছি। এই যে সিরিজ ল্যাম্পটি কিন্তু পুরোপুরি জ্বলে রয়েছে, দেখুন। তো আপনি কি করবেন, তো তখন আপনি প্রথমেই এখানে যে থাকে, রেকটিফায়ার ডায়োড থাকে, সেগুলো প্রথমে আপনারা মেপে নেবেন। এরপর এখানে থাকে আপনার পাওয়ার ট্রানজিস্টার। তো পাওয়ার ট্রানজিস্টারটিও শর্ট হলে পুরোপুরি সিরিজ ল্যাম্প আপনার জ্বলবে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটি না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। মিটারটি একটু সমস্যা করছে। তো ভিউয়ার্স দেখুন, এখানে যেখানে ডায়োডগুলো রয়েছে, তো ডায়োডগুলো আমরা এখন মিটারের সাহায্যে মাপবো কন্টিনিউটি রেঞ্জে মিটারটি রেখে। তো দেখতে পাচ্ছেন আমার প্রথম যে ডায়োডটি সেটি কিন্তু শর্ট দেখায়নি। তো এরপরে যে ডায়োডটি দেখতে পাচ্ছেন সেটিও কিন্তু আপনার শর্ট দেখায়নি। তো ভিউয়ার্স, এরপর যে ডায়োডটি সেটিও কিন্তু আমাকে শর্ট দেখায়নি। তো আপনারা ডায়োড মাপার ক্ষেত্রে দু প্রান্ত থেকেই আপনারা মাপবেন। তো ভিউয়ার্স, যখন শর্ট হতো তখন কিন্তু কন্টিনিউটি বাতিটি, লাল বাতিটি জ্বলতো। তো যেহেতু আপনার ডায়োড শর্ট নেই, তো সেই জন্য আপনারা এখানে পাওয়ার ট্রানজিস্টারটি ওপেন করবেন। পাওয়ার ট্রানজিস্টারটি ওপেন করলে আপনারা বুঝতে পারবেন যে সমস্যা কোন জায়গা থেকে হয়েছে। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি পাওয়ার ট্রানজিস্টারটি আপনার চেঞ্জ করে নিচ্ছি। তো পাওয়ার ট্রানজিস্টারটি খোলার পর নতুন করে পাওয়ার ট্রানজিস্টার লাগালে, তো ভিউয়ার্স, পাওয়ার ট্রানজিস্টারটি খোলার পর এখন আমরা এখানে সকেটে দিয়ে এখানে যে ভোল্টেজগুলো কিন্তু আমরা এক এক করে মেপে নিব। তো ভোল্টেজগুলো মাপার জন্য যে মিটারের কাঁটাটি কিন্তু আপনারা ডিসিতে রাখতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মিটারের কাঁটাটি আমি ডিসিতে রাখলাম। তো ডিসিতে রাখার পর এখন যেটি প্রয়োজন, প্রথমে হচ্ছে এখানে এখানে যে ভোল্টেজটি থাকবে মেইন ফিল্টার কন্ডেন্সারে, তো সেই ভোল্টেজটি থাকবে আপনার 300 ভোল্টের আশপাশ। তো
তো দেখুন এখানে 300 ভোল্টের আশপাশ দেখাচ্ছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 301 ভোল্ট দেখাচ্ছে। তো ভিউয়ার্স এই ভোল্টেজটি এখানে আপনার থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ভোল্টেজটি রয়েছে। তো ভিউয়ার্স এখানে আরও একটি ভোল্টেজ থাকবে, সেটি হচ্ছে এখানে যে দুটি সিরিজ রেজিস্ট্যান্স থাকে 120K। তো এই দুটি সিরিজ রেজিস্ট্যান্সে আপনার ভোল্টেজ থাকবে। তো আনুষঙ্গিক সব কিছু যেহেতু ঠিকই রয়েছে, তো সেই জন্য পাওয়ার ট্রানজিস্টরটি চেঞ্জ করে নতুন লাগালেই আপনার সেকেন্ডারি পাওয়ারটি ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।